ভাই খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। দেখি আমি একটু দেখবো ঘুরে ঘুরে আমাদের এখানে মাছ টাছ ওঠে। এই পুকুর আছে বন্ধুরা, এখান থেকে মাছ ওঠে, শোল মাছ ওঠে, কই মাছ ওঠে। লাইট চারটা নিয়ে উঠেছে, এই চারটা, এই বানা বালতি নিয়ে আস। এই তো এই একটা কই মাছ উঠেছে। ধর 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 না। বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়। জল দে, জল জল না দিলে খেলবে কি করে? বন্ধুরা এই একটা অনেক কটা উঠেছে। তাড়াতাড়ি বালতিটা নিয়ে আয়। দিয়ে দাও। কত বড় কই মাছ! তাড়াতাড়ি আয়। বড় বৃষ্টি জোরে জোরে পড়ছে। এত জোরে জোরে বৃষ্টি পড়ছে। হাত দা, হাত দা। দুটো হয়েছে বন্ধুরা, আর দুটো হয়েছে। ওই জঙ্গলটার দিকে দেখো। ও একটা, ও একটা, ও একটা। সই সই সামনে দাও, সোজা সোজা। ওই তো, ওই তো। ভালো করে দেখো মা। কই কই? ইয়াটা ইয়াটা, ও ইয়াটা। আরে হাত দিয়ে ধরো, নাহলে দেখবে কি করে, বুঝবে কি করে? ওই পালাচ্ছে পালাচ্ছে। ধরেছে, তাদের রাখো রাখো। ইয়েস, ওখানে একটা ইয়াটা, এটা ওই তো, ওই তো, ওই তো, পালাচ্ছে। ধরো ধরো। এই তো, এই তো, এই সাইডে চলে গেছে। হ্যাঁ ওই তো, ওই তো, ওই তো পাত ধারে। আর তোমার তোমার পাত ধারে। আরে ওই তো, হ্যাঁ ওই তো। দেখো দেখো, পড়েছে পড়েছে, ধরো ধরো। ওই তো, ওই তো, সামনে সামনে। ওই পালাচ্ছে পালাচ্ছে। না না না, ও কি মাছ ধরা হচ্ছে বন্ধুরা। সালা পরপর। ধর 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 ধরো। এই আস, আর একটু খুঁজে খুঁজে দেখো না। হেভি বৃষ্টি হচ্ছে, মাছ উঠবে মারো। কই কই? হ্যাঁ ও ওপারে একটা, চলো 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 চলো। আরে ওপারে তো পালাচ্ছে, প্লাস্টিক নিচ্ছে কেন, কানা মারবে কেন? কই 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 দেখো তো, মা তো পুরো ভিজে গেল। ওই তো, ওই তো ইটির খোপে, এখানে এখানে। সই সই সই, ইটির খোপে আছে। হ্যাঁ ওই তো, ওই তো, ওই তো। আরে ওই তো পাঁচটায়, হ্যাঁ হ্যাঁ ওইটা। বাহ, পালাচ্ছে চ, ওই পালাচ্ছে চ। মা ধরো। ধরো, পালাবে না হলে।
হুম কই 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি কই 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 লাইট নিয়ে আসতে পারছি কই ওই তো ভিতরে লাইট লাইট মা এটা বড় অনেক দেখতে পাবে অন্ধকার ধরো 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 এ তো হাত দিয়ে ধরো না দেখবে কি লোকে দাঁড়ান চলো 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 দাঁড়ান বাহ কত কই মাছ ধরা হয়ে গেল দেখো বন্ধুরা বালতিটা নিয়ে ধরো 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 না বালতিটা নিয়ে বালতিটা বালতিটা কেন এইতে দাও এটা তো হ্যাঁ ওই তো এতে হয়ে গেছে হাতটা তুলে দেখে ইয়া কি বড় এই শোল মাছ শোল মাছ শোল মাছ দেখো শোল মাছ কোথায় মাছ আছে আরো দেখো বন্ধুরা আমি কত কই মাছ ধরেছি সব আমাদের এখানে আশেপাশে পুকুর আছে এই পুকুর থেকে উঠেছে শোল মাছও ওঠে বন্ধুরা দেখো কত সুন্দর অনেক কটি। ওঠে 4 কেজি 5 কেজি করে আমি তো ধরতে পারি না এই কটা ধরেছি বন্ধুরা ইস, সব বড় বড় পুরনো কই মাছ বন্ধুরা এই দেখো দেখো কত সুন্দর বড় বড় কই মাছ চলো বেবি